দেখো বন্ধুরা, আমার বারান্দায় বুলবুলি পাখি ডিম দিয়েছে, সেগুলো বাচ্চাও ফুটেছে। তো এটা ওর বাবা মা, খুব গুস্সা হচ্ছে আমরা কাছে যাচ্ছি বলে। ওই দেখো এই বাচ্চাটাকে, এই যে দেখো বন্ধুরা, আমার বাড়িতে ছোট্ট একটা গাছের মধ্যে বাসা করেছে। ওই যে গুস্সা করছে, ওই যে ওর বাবা মা, সব রেগে যাচ্ছে ওর বাচ্চাটাকে দেখছি বলে আমরা। এই দেখো বন্ধুরা, ভাবছি ওর বাচ্চাকে যদি কিছু করি। কিডন্যাপ করে এই দেখো বন্ধুরা, এই যে ওর খুব রেগে গেছে ওর মা, বাচ্চাটাকে হাত দিচ্ছে বলে। এই যে ওটার মা, মার বাবা দুজনেই আছে। এই দেখো বন্ধুরা, দুজনেই আছে, মার বাবা। এই যে দুজনে বসে আছে। ধরিস না সব। এই দেখো চলে এসছে আবার।